হ্যালো গাইস, আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ঠিক আছে, আচ্ছা কী আছে এর মধ্যে একটা তো খুব সস্তায় পেলাম। ঠিক আছে, 799 টাকা, এর জন্য নিয়ে নিলাম। আর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। ঠিক আছে, যদি কারো ইচ্ছা থাকে যে এটা পারচেস করবেন তাহলে সে লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওটা পারচেস করে নিতে পারবেন। ঠিক আছে, চলুন চলে এটা দেখি। আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। ঠিক আছে, ওখান থেকে আমি পারচেস করে নেব। চলো তাহলে শুরু করি কাটাকাটি। কোম্পানি এটা 10 মিনিটের মধ্যে চার্জ হয়ে যাবে, পুরো 10 আওয়ার্স। ঠিক আছে, 10 মিনিটে মোটামুটি 10 ঘন্টা টানা শুনতে পারবা। ঠিক আছে, পুরো সিল প্যাক। এইবার খুলেছে। কি কি দেয় দেখি। ঠিক আছে, এটার সাথে কালারটা খুব সুন্দর কালার। চার্জার কেবল সি টাইপ, তোমার আছে একটি স্টিকার, ড্রাগন স্টিকার, অনেক স্টিকার আছে। একটা দুটো তিনটে চারটে স্টিকার আছে, বুটের স্টিকার আছে, ম্যানুয়াল বুক, কোম্পানির। থ্যাংক ইউ। এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, ইউনিক কালার। এগুলো তো ফ্রি দেয়। ঠিক আছে, আরও এক্সট্রা, হ্যাঁ এই তো দিয়েছে, আমি পাচ্ছিলাম না। চারটে আরও এক্সট্রা ফ্রি দিয়েছে। এগুলো যদি এগুলো হারিয়ে যায় তখন তোমরা এটা ইউজ করতে পারবে। ঠিক আছে, আজকের মতো এখানেই। ঠিক আছে, আবার অন্য কোনো দিন আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ঠিক আছে, আর তোমরা চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, চ্যানেল তো তোমরা দেখছো, আমি জানি দেখছো। ঠিক আছে, কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব কিছুই আসছে না। ঠিক আছে, খুব তাড়াতাড়ি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। ঠিক আছে, আজকের মতো এখানেই। টাটা, বাই বাই।